কুড়িগ্রামে নদীর পানি বৃদ্ধির বিস্তারিত জানাবেন আমাদের সহকর্মী মাইনুল ইসলাম সাগর। সরাসরি যুক্ত হচ্ছেন তিনি, কথা বলবো তার সঙ্গে। সাগর, কোন কোন নদীতে পানি বেশি বাড়ছে, আর এই যে পানি বৃদ্ধি হচ্ছে এতে বন্যার আশঙ্কা ঠিক কতটা? প্রিয়াঙ্কা, আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে ধল্লা, ব্রহ্মপুত্র, তিস্তা ও দুধকুমা নদীতে কিন্তু পানি হঠাৎ করেই বেড়ে চলছে গতকাল থেকে। আপনি আরেকটা বিষয় জানেন, গত ১২ দিন কিন্তু এই জেলায় প্রায় ১.৫ লক্ষাধিক মানুষ কিন্তু পানিবন্দী ছিল। তারা কিন্তু অনেক দুর্ভোগ দুর্ভোগ পুড়িয়েছিলেন। পাশাপাশি তাদের অনেক এই জেলায় কিন্তু ৫৪ কোটি টাকার মৎস্য পোনা কিন্তু বেরিয়ে গেছে। আর এতে করে ফসল কিন্তু অনেকটা নষ্ট হয়ে গেছে। গতকাল থেকে এই তিস্তা, ধরলা, দুধকুমর এবং ব্রহ্মপুত্র নদে কিন্তু প্রায় ১০ সেন্টিমিটার পানি কিন্তু বৃদ্ধি পেয়েছে। আমাকে পানি উন্নয়ন বোর্ড জানিয়েছেন যে নদ-নদীর পানি এভাবে বাড়তেই থাকবে এবং তারা বন্যার কিন্তু একটা সতর্ক বার্তা দিয়েছেন। পাশাপাশি বিভিন্ন নদ-নদী যেমন দুধকুমর, আ ধল্লা, ব্রহ্মপুত্র নদে কিন্তু কিছু পয়েন্টে ভাঙন সৃষ্টি হয়েছে। এতে করে কিন্তু এই ভাঙন আ ভাঙন কিন্তু পানি উন্নয়ন বোর্ড আ অনেকটা মনোযোগ দিয়ে তারা কাজ করছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার কালীগঞ্জ ইউনিয়নের মাদাইখাল ঘাটে। এখানে ভাওয়াল কনস্ট্রাকশন লিমিটেড তারা কিন্তু পানি উন্নয়ন বোর্ডের অধীনে কিন্তু তারা জিও ব্যাগের মাধ্যমে ভাঙন রোধ করে যাচ্ছে। তারা কিন্তু পানি উন্নয়ন বোর্ড জানিয়েছেন যে তাদের ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে তারা কিন্তু ভাঙন রোধে তাদের ব্যাপক জিও ব্যাগ রয়েছে এবং জিও ব্যাগের মাধ্যমে তারা কিন্তু ভাঙন রোধ এবং জনগণের যে দুর্ভোগ, বাড়িঘর ভাঙ্গন যাতে না হয় সেজন্য কিন্তু তারা প্রচেষ্টা চালিয়ে আসছে। আপনি একটা বিষয় জানেন, ইতিমধ্যে কিন্তু তিস্তা নদী ভারত থেকে ভারতের কয়েকটি পয়েন্ট থেকে পাহাড়ি ঢলে কিন্তু তিস্তা নদী হয়ে আপনার ব্রহ্মপুত্র হয়ে সুমন নদীতে কিন্তু পানি অনেকটা বেড়ে চলছে। এতে করে কিন্তু মানুষ এখনো আ আ প্রায় ২০,০০০ মানুষ ইতিমধ্যে পানিবন্দী হয়ে পড়েছে। বিভিন্ন চরাঞ্চল প্লাবিত হওয়ায় এই অঞ্চলে যেমন দেখা দিয়েছে শুকনো খাবার, পাশাপাশি খাদ্য সংকট এবং গোখাদ্য নিয়েও তারা কিন্তু অনেকটা কষ্টে দিন যাপন করছেন। আর আমি এ বিষয়ে জেলা প্রশাসনের সঙ্গে কথা বলেছি। তারা জানিয়েছেন যে বন্যার আ যারা বন্যা কবলিত যারা তাদের ত্রাণ সহায়তার জন্য তারা কিন্তু আ সর্বদা কাজ করে যাচ্ছেন। কিন্তু স্থানীয় বানভাসীদের অভিযোগ তারা কিন্তু এখনো পর্যন্ত আ বিভিন্ন দুর্গম চরাঞ্চলের মানুষ কোনো ত্রাণ সহায়তা পায়নি বা বিশুদ্ধ খাবার বা এই যে বিশুদ্ধ যে পানিতে তারা ভুগছেন, বিশুদ্ধ এবং আসবাবপত্র নষ্ট হয়ে গেছে বিশুদ্ধ পানিতে যে ভুগছেন, এতে করে তারা কোনো মেডিকেল টিম সেখানে যায়নি বা সহযোগিতা করেনি। এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।